Assalamu alaikum. Welcome to our program ATN Bangla, your accountant program on ATN Bangla. As you know, this is a live program. This program is related with accounting and tax issues. You can call us in our program. The phone number is 0203-397-4740. You can email us your question and query, your accountant and ATN Bangla UK.tv. You can text us 0791-251-0328. This program will be also live on Facebook page. As you know that this is a live program and we discuss about our accounting and tax issues. The main objective of this program is to just to make awareness within our community about any accounting and tax related issues. We give update, we discuss about lots of different issues. We have, as usual, our guest, Mr. Ajit Shah, FCCA, with us. Mr. Ajit is a chartered accountant serving our community since 2007 from accounting practice based in Barking and Liverpool Street. So, Mr. Ajit, how are you today? I'm fine, David. Thank you for coming. So, we have been discussing lots of different topics for the last couple of episodes, such as how to start a business, what different form we should be using a business, such as limited liability, or as a sole trader, or as a partnership. We also discuss about what type of record we should be keeping, and what type of normal mistakes we may make as well. So, today, our focus will be mainly related with capital gain tax and IST, and also, if we have time, we might touch a bit of making tax digital. But before we start our program, if you wanted to say something to our viewers, please. Thank you, David. Good evening to all our viewers. Welcome to Your Accountant with ATN Bangla. We are doing this program for a long time now, and we really believe that by watching Your Accountant program, you can have taxation updates and some legislation updates in relation to your business and finance. If you keep watching in this program, you will be definitely benefited. So, apnaderke your accountant program e shobaike abar amontron. Dhir bhai jeta bolchilen je amra taxation ebong business finance niye bibhinno bishoye alokpat korechi. Making tax digital, VAT complex issues, then payroll, VAT, personal taxes, property taxes, IST, capital gain tax, there are a lot of things that we covered. Prior amra jeta dekhi je amader practice e jokhon kono client ashen kimba business entrepreneur ashen, they come with lots of queries, lot of simple issues. Those issues can be mitigated or can be solved if you have bit of knowledge, bit of updates. So abar bolbo, keep watching our program and you will be really benefited. Thank you. So Mr. Ajit, apni jehetu update e kotha bolchen, eta April mash. And April mashe tax year shuru hoy. So what update you have for us? Thank you, Dobir bhai. Darshok bindu, apnara janen je amra 2018-19 e ekhon achi. Ami jodi arektu detail boli, 2018-19 bolte ami jeta bujhacchi seta holo 6th of April 2018 to 5th of April 2019 je tax year, etake amra boli 2018-19. So we are just on the first month of 1920 tax year. So, this tax year change is এই চেঞ্জগুলোর মধ্যে কিছু চেঞ্জ আছে যেগুলো আপনাদের জানা উচিত যেমন আমি খুবই একটা বেসিক ব্যাপার যদি বলি আমাদের পার্সোনাল অ্যালাউন্সেস আপনারা জানেন যে সবারই একটি ট্যাক্স ফ্রি ইনকাম অ্যালাউন্স থাকে এবছর কিন্তু সেটা 12000 পাউন্ড হয়েছে সো ইটস এ গুড নিউজ যে আপ টু 12000 পাউন্ড 12500 পাউন্ড আমাদের কিন্তু কোনো ইন্ডিভিজুয়াল তাদের পার্সোনাল ট্যাক্স দিতে হবে না তবে মনে রাখবেন এনআই কিন্তু আসলে অ্যারাউন্ড 8600 এর পরেই কিন্তু আপনাকে এনআইটা দিতে হয় অনেকেই বলেন যে হ্যাঁ দেখছি যে 12500 পর্যন্ত ট্যাক্স নেই কিন্তু আমার ইনকাম তো 11000 ওয়াই আম পেইং ট্যাক্স আসলে মনে রাখবেন যে ওটা আসলে ট্যাক্স নয় ওটা হলো এনআই তো ন্যাশনাল ইন্স্যুরেন্সেও বেশ কিছু চেঞ্জ এসেছে তবে এমপ্লয়ারের যে এনআইটা ছিল সেটা স্টিল 13.8% এমপ্লয়ারের যে এনআই ছিল সেটা স্টিল 13.8% কিন্তু এমপ্লয়ির এনআই কিন্তু কারেন্টলি 12% সো আপনারা মনে রাখবেন যারা 12500 পর্যন্ত আপনার কোনো ট্যাক্স হওয়ার কথা নয় কেউ যদি দেখেন যে ভুলক্রমে আপনার ট্যাক্স এসেছে তাহলে আপনার অ্যাকাউন্টেন্ট কিংবা আপনার এমপ্লয়ারের সাথে কথা বলবেন যাতে দে ক্যান অ্যাকচুয়ালি অ্যামেন্ড your pay slips. আপনারা সম্ভবত কয়েকদিনের মধ্যে পে স্লিপ পাবেন বিকজ দিস দ্য এন্ড অফ দ্য মান্থ সো আপনারা প্রথম পে স্লিপটি একটু কেয়ারফুলি দেখবেন যে আপনাদের ট্যাক্স কোডটা ঠিক আছে কিনা আপনাদের ট্যাক্স ডিডাকশনটা ঠিক আছে কিনা যারা 12500 নিচে ইনকাম করছেন বছরে তাদের আসলে জিরো ট্যাক্স আসার কথা আর মূলত ভিএটি কিংবা কর্পোরেশন ট্যাক্সে ওই রকম
ম্যান্ডেটরি কিংবা ওরকম বলার মতো তেমন কোনো চেঞ্জ আসেনি। তবে আপনারা জানেন যে এ মাস থেকে শুরু হয়েছে মেকিং ট্যাক্স ডিজিটাল, এবং যারা ভিএটি রেজিস্টার্ড বিজনেস আছেন তাদেরকে অবশ্যই আপনারা জানেন আপনাদের অ্যাকাউন্টেন্ট অলরেডি আপনাদের সাথে যোগাযোগ করেছে বা ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্টরা করেছে যে ইউ হ্যাভ টু কিপ অল ইউর বুকস ডিজিটালি। সো হোয়াট HMRC ওয়ান্ট নাও, HMRC ওয়ান্টস অল ইউর রেকর্ডস ডিজিটালি। আমরা অনুষ্ঠানের পরবর্তী অংশে এটা নিয়ে ডিটেল আলাপ করব। জাস্ট আরেকটা ব্যাপার হচ্ছে যে বেসিক্রেট থ্রেশহোল্ড যেটা 34,500 ছিল, এটা তো এখন 37,500 হয়ে গেছে। অ্যান্ড অলসো ফর ক্যাপিটাল গেইন ট্যাক্স এনুয়াল এক্সেমশন ওয়াজ 11,700 অ্যান্ড নাও ইজ বিকাম 12,000 pounds. দিজ আর অলসো সাম গুড নিউজ, দিজ উইল সেভ সাম মানি ফর সাম পিপল। দ্যাটস ট্রু দবির ভাই, আপনি জানেন যে আগে যেটা ছিল 43,000 সামথিং ফর বেসিক রেট, নাও ইজ অলমোস্ট 50,000। তো যারা 50,000 আর্ন করছেন তারা স্টিল কিন্তু বেসিক রেট ব্যান্ডে পড়ছেন, এবং বেসিক রেট ব্যান্ডে পড়ার সুবিধা হলো ইউ আর পেইং অনলি 20% ট্যাক্স। এবং অবভিয়াসলি যারা ওনার ম্যানেজড কোম্পানি আছেন, যাদের ডিভিডেন্ড ইনকাম আছে, তাদের কিন্তু এই 50,000 পর্যন্ত এই ক্যালকুলেশনটা হচ্ছে। Again, you know, dividend, first 2,000 is tax-free. Then we have 7.5% till you are on basic rate threshold. So basic rate threshold barar karone jara lower income e achen, amader entrepreneur bolen kimba business people ra bolen, tara kintu somehow benefited hocche. But on the other side, you see, the minimum rate has gone up. আপনারা যারা এমপ্লয়ি করছেন, এটা প্রসঙ্গক্রমে আপনাদের জানা উচিত, যারা প্রথম মাসের জন্য এবার পেরোল রান করছেন, আপনাদের কিন্তু দেখতে হবে যে মিনিমাম পেমেন্ট কিন্তু এখন বেড়ে গেছে। আগে ছিল 785, নাও ইজ 8.21 pence. ইটস এ বিগ জাম্প। সো আপনার এমপ্লয়ি কস্ট কিন্তু বেড়ে গেছে। সো মনে রাখবেন, যারাই এই প্রথম মাসের পেরোলটা করছেন, ইউ হ্যাভ টু বি কেয়ারফুল অ্যাবাউট দ্য মিনিমাম রেটস। সো এবং বেসিক রেট বাড়ার কারণে আপনারা জানেন যে ফার্স্ট 50,000 উইল বি নাও ট্যাক্স এট 20%, দেন ফ্রম 50,000 অনওয়ার্ডস, আই মিন 50,001 pound অনওয়ার্ডস আপ টু 150,000, ইউর ট্যাক্স রেট উইল বি 45%, অ্যান্ড দেন আফটারওয়ার্ডস 40%, অ্যান্ড দেন আফটার 150,000 ইট উইল বি 45%। তবে এখানে একটা বিষয় আছে, যাদের ইনকাম 100,000 প্লাস, প্রত্যেক 2 pound ইনকামে আপনার কিন্তু 1 pound পার্সোনাল অ্যালাউন্স আপনি লুজ করছেন। ব্যাপারটা হলো 100,000 উপরে আপনার ইনকাম যখনই যাবে, প্রত্যেক 2 pound ইনকামের জন্য ইউ আর লুজিং 1 pound পার্সোনাল অ্যালাউন্স। তাহলে আরেকটু যদি ব্রিফ করি, আপ টু 125,000 pounds যদি আপনার ইনকাম হয়, বেসিকলি আফটার দ্যাট দের ইজ নো পার্সোনাল অ্যালাউন্স। সো এনি মানি ইউ মেকিং ইউ হ্যাভ টু পে দ্য ট্যাক্স অন ইট। Yeah. So I think these are overall changes. Okay. So another thing what we wanted to discuss today is regarding capital gain tax first. So as we know that somebody might have some shares or maybe a piece of land or a property, if they sell it, they have to pay some capital gain tax depending on the calculation. So however, there are certain items they are exempted as well. So if you can briefly say what are the items are exempted, so our viewers will know that, okay, if I sell that type of item, there is no capital gain tax. And later on, we might discuss about a bit of tax planning. How can we do a bit of tax planning for capital gain tax purposes? So that can minimize our tax liability, please. Thank you, Dr. Bhai. Darshakbindu, apnara janen je capital gain tax ebong inheritance gain tax boli ba inheritance tax, এই দুইটা কনসেপ্ট কিন্তু একটার সাথে একটা জড়িত। তা আমরা অনেকদিন ধরে চিন্তা করছিলাম যে আমরা ক্যাপিটাল গেইন ট্যাক্স এবং ইনহেরিটেন্স ট্যাক্স নিয়ে বিশদ আলোচনায় যাব। তবে যেই কয়েকটা বিষয় বলতেই হয়, কেননা এই কোয়েরিগুলোই আসলে স্বভাবত আসেন। আপনারা জানেন আমাদের কমিউনিটিতে অনেকেরই প্রপার্টি আছে, এবং সেই প্রপার্টিটা যখন টাইটেলটা চেঞ্জ হয় কিংবা ওনারশিপটা চেঞ্জ হয়, তখনই কিন্তু কোশ্চেনটা আসে যে হোয়াট অ্যাবাউট ক্যাপিটাল গেইন ট্যাক্স, হোয়াট অ্যাবাউট CGT। প্রত্যেক সময়ই কিন্তু আমাদের দেখা গেছে যে এক্সিস্টিং ক্লায়েন্ট, নিউ ক্লায়েন্ট, এক্সিস্টিং কোয়েরিজ, নিউ কোয়েরিজ, ফ্যামিলি ফ্রেন্ডস, এভরিবডি ইজ কনসার্নড, এবং কনসার্নটা খুবই স্বভাবত কারণে। তো হোয়াট ইজ বেসিক্যালি ক্যাপিটাল গেইন ট্যাক্স? ইন ব্রিফ, লাইক ইফ ইউ আর মেকিং এনি গেইন, ইউ বাইং অ্যান্ড সেলিং, অ্যান্ড হোয়াট এভার গেইন ইউ আর মেকিং, দ্যাটস অ্যাকচুয়ালি ক্যাপিটাল গেইন। তো এখন ক্যাপিটাল গেইনের কিন্তু একটা আবার এক্সেমশন আছে। তো ইয়ারলি দ্যাট এক্সেমশন ইজ অ্যারাউন্ড 12,000 pounds। সো আপনি যদি কোনো কিছুতে প্রফিট করেন এবং সেটা 12,000 হয়, তাহলে কিন্তু দেয়ার ইজ নো ক্যাপিটাল গেইন ট্যাক্স, কেননা দ্যাট 12,000
is your exemptions in addition to your personal exemptions. Yeah. I mean allowances. So mone rakhben capital gain prothom 12,000 gain kintu tax free. Er pore apni jodi basic rate taxpayer hon apni deben 10% capital gain tax kintu seta jodi property hoy তাহলে কিন্তু আপনার ক্যাপিটাল গেইন ট্যাক্স হয়ে যাবে 18% রেসিডেন্সিয়াল প্রপার্টি হয়ে যায়। তো এখন যাদের এই প্রপার্টি আছেন একটার বেশি দুইটা কিংবা তিনটা আপনার প্রথম প্রপার্টির পরের যে প্রপার্টিগুলো আছে দ্যাট ইজ বেসিক্যালি কাইন্ড অফ ইউর ইনভেস্টমেন্ট। সো লেটস সে ইউ বট এ প্রপার্টি বাই 100,000, নাও আফটার 5 years ইউ সেলিং 150,000, সো ইউ আর মেকিং সাম গেইন অ্যান্ড দ্যাট গেইন ইজ ট্যাক্সেবল। সো ইন ব্রিফ, ইন রিলেশন টু প্রপার্টি, আপনি যখনই স্পেশালি আপনার সেকেন্ড প্রপার্টি বা থার্ড প্রপার্টি বিক্রি করছেন সেই পারচেস প্রাইস থেকে সেলিং প্রাইসের যে ডিফারেন্স সেটাই গেইন, এবং সেই গেইনটা কিন্তু ট্যাক্সেবল। এবং এই ট্যাক্সেবল গেইনটাকে কিন্তু আপনাকে যেই ফাইন্যান্সিয়াল ইয়ারে আপনি ডিসপোজ করছেন, আই মিন যেই ফাইন্যান্সিয়াল ইয়ারে সেই প্রপার্টিটার ওনারশিপ ট্রান্সফার হচ্ছে বা টাইটেল এগ্রিমেন্ট ট্রান্সফার হচ্ছে সেই সময় কিন্তু গেইনটা ট্যাক্সেবল। এবং আপনি যদি বেসিক রেট ট্যাক্সপেয়ার হন ইউ হ্যাভ টু পে 18%, বাট আপনি যদি হায়ার রেট ট্যাক্সপেয়ার হন আপনাকে কিন্তু 28% ক্যাপিটাল গেইনটা দিতে হবে। দের আর লট অফ অপশনস ফর ট্যাক্স প্ল্যানিং, দের আর লট অফ কোয়েরিজ, বাট দের আর সাম আইটেমস যেগুলো কিন্তু ক্যাপিটাল গেইন ট্যাক্সের মধ্যে পড়ে না। হতে পারে আপনার কার, যেই গাড়ি আপনি ইউজ করছেন, ইউজুয়ালি আমরা জানি গাড়ির দাম কখনো বাড়ে না, সো দের ইজ নো অপশন অফ ক্যাপিটাল গেইন, বাট ইট কুড বি সাম অ্যান্টিক আইটেমস, বাট ইউজুয়ালি কার এবং সামটাইমস ইউর অর্নামেন্টস অ্যান্ড পেইন্টিংস, বাট দে আর সাম এক্সেমশনস। সো আপনি কোনো কিছু বিক্রি করলেই যে ক্যাপিটাল গেইন ট্যাক্স দিতে হবে এটা কিন্তু ম্যান্ডেটরি না। সো বিফোর ইউ সেল এ আইটেম ইউ ক্যান ডাবল চেক ইন HMRC's ওয়েবসাইট, দে আর অ্যাম্পল অফ লিস্ট অফ এক্সেম্পটেড আইটেমস অ্যান্ড দে আর অ্যাম্পল অফ এক্সাম্পলস। সো আপনার যদি কোনো ডাউট থাকে ইউ ক্যান চেক দেয়ার। এরপরে যদি আপনাদের ডিটেল কোনো কোয়েশ্চেন থাকে প্লিজ ফিল ফ্রি টু কন্ট্যাক্ট আস, ইউ হ্যাভ আওয়ার কন্ট্যাক্ট ডিটেল অন দ্য স্ক্রিন, ইউ অলসো হ্যাভ আওয়ার ইমেল অ্যাড্রেস অ্যান্ড টেক্সট মেসেজ, ফিল ফ্রি টু ডু দ্যাট। থ্যাংক ইউ। সো আই হ্যাভ সার্টেন কোয়েশ্চেন্স রিলেটেড উইথ ক্যাপিটাল গেইন ট্যাক্স। ফর এক্সাম্পল, বিটুইন স্পাউস ইজ নো গেইন নো লস ট্রান্সফার, দ্যাটস ফর আই নো। সো ইজ দেয়ার এনি ট্যাক্স প্ল্যানিং অপরচুনিটি ফ্রম দেয়ার দেন, বিকজ সামটাইম ইট ক্যান হ্যাপেন that individual, every individual has got annual exemption, as you mentioned, £12,000 for 1920 tax year. So rather than if anything in my name, if I sell it, obviously I will only get £12,000 exemption. However, if it's in a joint name within his spouse, then obviously the spouse will also claim £12,000. Yeah, so what are the tax planning opportunity we have within the spouse? Thank you, Dobir bhai. Apni janen je tax planning is a vast areas and it always depend on your scenario. Now, very good example you gave, that husband and wife. Now, if you own a property only by your name, but rather owing by your name, if you jointly own by husband and wife, you rightly said that both of your personal allowances can be utilized. So, arektu bishod jodi boli, jehetu bola holo je prothom £12,000 is tax free for capital gain purpose. So jokhoni apnara kono property jointly owned korchen tokhon kintu she gain tao split hoye jacche. So if you have made 50,000 gain and if you now divide it become 25,000 each, she 25,000 each theke kintu abar 12 grand bad jacche, then you have to pay 18%. Obviously, husband and wife যদি জয়েন্টলি কোনো প্রপার্টি ওন করেন তাদের ক্ষেত্রে কিন্তু ক্যাপিটাল গেইন ট্যাক্সটা অনেক কমে যায়। এবং এর সাথে এটাও বলছি যে অনেক সময় আপনি যখন গিফট করেন আপনি হয়তো বা ভাবতে পারেন যে ইউ আর গিফটিং সাম প্রপার্টিজ অর এনি অ্যাসেট টু ইয়োর সান, টু ইয়োর ডটার, টু ইয়োর গ্র্যান্ড চিলড্রেন। সামটাইম ইউ গিফট দেম ক্যাশ মানি অ্যাজ এ গিফট, সামটাইম ইউ অ্যাকচুয়ালি গিফট দেম অন দেয়ার ওয়েডিং। So there are some exemptions that up to certain amount you can give them tax free. Let's say if you are actually gifting your son or daughter on their wedding £5,000. So up to £5,000 cash will not attract any taxes. If you are gifting somebody occasionally 250 each time, so up to that 250 cash gifting to someone will not attract any taxes. So there are many items which you can still enjoy that tax-free benefit, but just to need to double check. Regarding the
timing of disposal. Say, আমি এই ট্যাক্স গত ট্যাক্স ইয়ারে এই ট্যাক্সের আমি একটা ডিসপোজাল করে ফেলেছি, আমার গেইন বি 20,000 pounds হয়েছে, তো আই ক্যান ক্লেম মাই 12,000 pounds অ্যান্ড দেন আই উইল বি পেইং মাই ট্যাক্স অন 8,000. দেন আই ওয়ান্ট টু ডিসপোজ অ্যানাদার অ্যাসেট, বাট আই ক্যান ওয়েট ইফ আই ওয়ান্ট, আই ডোন্ট নিড মানি. বাট ইন দ্যাট কেস উড ইউ অ্যাডভাইজ মি টু ওয়েট, বিকজ নেক্সট ইয়ার আই মাইট নট হ্যাভ এনি ডিসপোজাল অ্যান্ড আই ক্যান ক্লেম মাই নেক্সট ইয়ার অ্যানুয়াল এক্সেম্পশন. সো দ্য টাইমিং ইজ ইম্পর্টেন্ট অ্যাজ ওয়েল, ইজ ইট? Yeah, that's another good point. Timing of disposals. Ashole eta ki bujhatchi amra? Apnara janen je amader financial year starts from April and finish on March. So apni jokhon ekta asset dispose korben, seta kon shomoy dispose korchen, it is very important. For an example, if you dispose it now, then you have whole tax year and another 9 months to clear the taxes. So you almost have 20 months. But kintu আপনি যদি জাস্ট গত মাসে ডিসপোজ করতেন, ফর অ্যান এক্সাম্পল ইউ ডিসপোজড ইন লাস্ট মার্চ, তাহলে কিন্তু আপনার কাছে শুধুমাত্র 9 months থেকে যেত টু ক্লিয়ার দ্য ট্যাক্স ব্যালেন্সেস. আপনারা জানেন যে ক্যাশ ফ্লো ইজ অলওয়েজ এন ইস্যু. সো আপনি কোনো একটা অ্যাসেট ডিসপোজ করার সময় অবশ্যই সেটাও মাথায় রাখতে হবে যে আপনি যে ক্যাপিটাল গেইন ট্যাক্সটা পে করবেন সেটা কখন পে করতে হবে, কোনটা লেজিসলেটিভ ওয়েতে আপনি ডিলে করতে পারেন. এছাড়াও ক্যাপিটাল গেইন ট্যাক্সের মধ্যে আপনার আরও অন্যান্য জিনিসগুলো রিলেটেড এবং আরও বিশদ আকারে ট্যাক্স প্ল্যানিংয়ের সুবিধা আছে. তো আপনারা যারা প্রপার্টি ডিসপোজ করছেন কিংবা প্রপার্টি একটা বিক্রি করে আরেকটা কিনছেন, সেখানেও কিন্তু টাইম লিমিট আছে. আপনারা জানেন যে রেসিডেন্সিয়াল প্রপার্টি আপনি যখন একটা কিনে আরেকটা নেন, সেখানে স্ট্যাম্প ডিউটির ব্যাপার আছে এবং সেখানে কিন্তু একটা টাইম ফ্রেমও আছে যে একটা থেকে আরেকটা কেনার মধ্যে যে সময়টা আছে, আপনি যদি সেই স্ট্যাটিটরি টাইমের মধ্যে করেন তাহলে কিন্তু আপনাকে ক্যাপিটাল গেইন ট্যাক্স দিতে হচ্ছে না. সো দেয়ার আর সার্টেন এরিয়াস যেখানে ইউ মাইট নিড অ্যাডভাইস, অ্যান্ড অবভিয়াসলি আই উড সে জাস্ট স্পিক টু এনি কনসালটেন্ট অর অ্যাকাউন্টেন্ট ফর দ্য মোর ইনফরমেশন. সো উই হ্যাভ বিন টোল্ড উই হ্যাভ গট 2 minutes ফর ব্রেক. আই জাস্ট ওয়ান্ট ইউ টু ডিসকাস এ বিট অফ রিগার্ডিং দি প্রিন্সিপাল প্রাইভেট রেসিডেন্স, লাইক মেইন রেসিডেন্স. ইজ দ্যার এনি ট্যাক্স we have to pay if I sold my main residence for capital gain tax purposes? Thank you, Dobir bhai. Mostly shobari dekha geche, but mostly everybody own a kind of a house. Ebong apni je house e chilen shetake amra boli principal place of residence. So je bashay apni thaken ba thekechen seta jodi kono karone apnake bikri korte hoy কিংবা কোনো কারণে গিফট করতে হয়, তাহলে কিন্তু দেয়ার ইজ নো সিজিটি ইমপ্লিকেশনস, লাইক দেয়ার ইজ নো ক্যাপিটাল গেইন ইমপ্লিকেশনস. কিন্তু আপনি যদি সেটা গিফট করেন সেখানে কিন্তু ক্যাপিটাল গেইনের ইমপ্লিকেশনস থাকতেও পারে, কেননা সেটা ডিপেন্ড করবে আপনার সিনারিওর উপরে. বাট সেই ট্যাক্স যদি হয়ও সেটাকে কিন্তু আমরা ডেফার করতে পারি, দ্যাট উই ক্যান টেক ইট টু ফিউচার পিরিয়ড. অথবা আপনার যাকে গিফট করলেন, যে আপনার অ্যাসেটটার নিউ ওনার হলো, সে কিন্তু যখন সেটাকে ডিসপোজ করবে সেই সময় ক্যাপিটাল গেইন ট্যাক্সের ইমপ্লিকেশনস আসবে. বাট ইউ অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল, ইয়োর ফার্স্ট হাউস অর ওয়ের ইউ লিভড অল ইয়োর লাইফ অর মোস্ট অফ ইয়োর লাইফ, দ্যাট ইজ আউটসাইড দ্য স্কোপ অফ ক্যাপিটাল গেইন ট্যাক্স. জাস্ট টু বি ফ্রাঙ্ক. থ্যাংক ইউ ডিয়ার ভিউয়ার্স, উই হ্যাভ বিন ডিসকাসিং রিগার্ডিং ক্যাপিটাল গেইন ট্যাক্স. উই নো দ্যাট লটস অফ থিংস আর এক্সেম্পটেড, such as one of the things Mr. Ajit Shah has mentioned regarding principal primary residence. So if you have your main residence is sold and you've been there for the entire life, then you don't need to pay any tax. However, the scenario can be different. If you are not living this property for the whole ownership, maybe you did not live for, you own for 10 years, maybe you live for only 5 years. In that case, the scenario can be different. We'll be discussing those scenarios after our break. So, and also we'll be discussing inheritance tax after we come from our commercial break. Program, your accountant on ATN Bangla. We are sorry if viewers you are watching on Facebook live page, there is some issues with our sound because of the technical reason. We are sorry for that. We will upload the video of this episode on YouTube channel soon. In meantime, if you have any query, you can call us on 0203-397-4740. You can text us 0791-251-0328. So, Mr. Ajit, before break, we have been discussing about capital gain tax. And
Obviously, we discuss about annual exemption, we discuss about capital gain tax planning, and the last thing we discuss about principal primary residence. Generally, your first property where you live is exempted. Is there any other asset if you dispose of are exempted as well? Thank you, Bhai. Darshakbrindo, apnaderke abaro amader programme amontron. ধন্যবাদ আপনাদের আমাদের সাথে থাকার জন্য। অ্যাজ বললো যে টেকনিক্যাল ডিফিকাল্টির কারণে আমাদের ফেসবুক ফ্রেন্ডরা দেখতে পাচ্ছেন না। এনিওয়েজ, আমরা ক্যাপিটাল গেইন ট্যাক্স নিয়ে কথা বলছিলাম। আপনারা জানেন যে ক্যাপিটাল গেইন ট্যাক্স মূলত আপনি যদি কোনো কিছুতে গেইন করেন সেটার উপর যে ট্যাক্স দিচ্ছেন সেটাকে ক্যাপিটাল গেইন ট্যাক্স বলে। তো কিছু কিছু গেইন আছে, মনে করেন ইফ ইউ উইন সামথিং ইন দ্য লটারি দেন দ্যাট ইজ নট ইনসাইড দ্য স্কোপ অফ ক্যাপিটাল গেইন ট্যাক্স। এছাড়াও আপনি যদি ন্যাশনাল সেভিংস বন্ডে ইনভেস্ট করেন, তাছাড়াও আপনি যদি বিভিন্ন ধরনের ক্লেম হয়ে থাকে অনেক সময়, মনে করেন আপনার পার্সোনাল ইঞ্জুরি কিংবা কোনো কারণে আপনি সেই ড্যামেজটাকে পূরণ করার জন্য কোনো গেইন হয়ে থাকে কিংবা কোনো ক্লেম পেয়ে থাকেন, সেটাও কিন্তু ক্যাপিটাল গেইন ট্যাক্সে হয় না। এছাড়াও আপনি যদি লটারি উইন করেন অ্যাজ আই সাইড, তারপরে আপনি যদি কোনো রকমের কোনো অ্যালাউন্স পান যেটা আসলে চ্যারিটেবল পারপাসে আপনি আবার ইউজ করবেন, সেই জিনিসটা কিন্তু ক্যাপিটাল গেইন ট্যাক্সের বাইরে যায়। সো উইনিং লটারিজ, গেটিং লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম অ্যাজ এ ম্যাটার অফ আপনার ক্ষতিপূরণের জন্য, এই বিষয়গুলোতে যে গেইনটা হয় সেগুলো কিন্তু আসলে ক্যাপিটাল গেইন ট্যাক্সের বাইরে। একটি ব্যাপার জাস্ট আমাদের ভিউয়ার্সের জন্য আমি অ্যাড করতে চাই যে প্রিন্সিপাল প্রাইমারি রেসিডেন্স যেটা মেইনলি এক্সেপ্টেড, বাট এই ধরনের সিনারিও তো হতে পারে যে আমার একটা প্রপার্টি আছে যেটা আমার মেইন রেসিডেন্স ছিল, আমি 12 বছর ধরে ওন করতেছি কিন্তু আমি 6 বছর এটাতে ছিলাম, বাকি 6 বছর আমি এখানে ছিলাম না। তো সেক্ষেত্রে থিংস ক্যান বি কমপ্লিকেটেড, সো আই মাইট এন্ড আপ হ্যাভ টু পে এ বিট অফ ট্যাক্স ডিপেন্ডিং অন হোয়েদার হোয়াট ইজ দ্য রিজন ফর নট বিং দেয়ার, বিকজ দ্য রুল ইজ ইফ ইউ ওয়ার্ক আউটসাইড দ্য ইউকে এনি পিরিয়ড দে উইল অ্যালাউ ইউ, উইদিন দ্য ইউকে দে উইল অ্যালাউ ইউ 4 ইয়ার্স, লাস্ট 18 মান্থস ইজ অলওয়েজ এক্সেম্পটেড। সো ইফ থিংস আর কমপ্লেক্স দেন অবভিয়াসলি উড সাজেস্ট আওয়ার ভিউয়ার্স টু গেটস হেল্প ফ্রম এ কোয়ালিফাইড পার্সন ইজ ইট। জাস্ট দুই ভাই, যেটা বলছিলাম যে PPR রিলিফ, আই মিন যে প্রিন্সিপাল প্লেস অফ রেসিডেন্স, এই এক্সেমশনটা কিন্তু মোটামুটি অটোমেটেড, কিন্তু এখানেও আপনার এক্সেপশনস থাকতে পারে। আপনি যদি দেখা গেল যে সব সময় ছিলেন না, হয়তো কিছু সময় ছিলেন, তাহলেও কিন্তু আপনার লেভেল অফ এক্সেমশনস ক্যান বি এফেক্টেড। আপনি হয়তো বা ওভারসিজে ছিলেন, এক্সকিউজ মি, আপনি হয়তো ইউকের বাইরে ছিলেন 4 বছর, তাহলে কিন্তু আপনার সেই রিলিফে ইফেক্ট হতে পারে। সো যেটা ইন সামারি, আপনারা কোনো রিলিফ ক্লেম করার আগে আপনারা এই অপশনগুলো অবশ্যই দেখে নেবেন, কেননা প্রিন্সিপাল প্লেস অফ রেসিডেন্স হলেই যে 100% এক্সেম্পটেড হবে এটা কিন্তু আসলে ঢালাওভাবে বলা যায় না। সো এখানে অন্যান্য ফ্যাক্টরগুলো, আপনার ট্যাক্স ইমপ্লিকেশনস, আপনার নন ডোমিসাইল আর ডোমিসাইল স্ট্যাটাসকে বিবেচনা করে কিন্তু ডিসিশনটা নিতে হবে। থ্যাংক ইউ। We do have 2 email questions, so if you can answer those questions before we move to the sure. IST. The first question is, me and my wife jointly own a property. We put that on rent for last 1 year. We received rent cash. We did not inform HMRC yet. What we supposed to do? Thank you. আমাদের দর্শক যিনি আপনি কষ্ট করে ইমেল করেছেন, আপনার ইমেলটা অনেকটা এরকম যে আপনি এবং আপনার মিসেস একটা প্রপার্টিকে জয়েন্টলি ওন করছেন অ্যারাউন্ড লাস্ট 1 ইয়ার, এবং সেক্ষেত্রে আপনারা কিছু রেন্ট পাচ্ছেন বাই ক্যাশ। সো আপনাদের কোয়েশ্চেনটা হলো যে আপনাদের কী করা উচিত বা কীভাবেই বা আপনাদের রিপোর্ট করতে হবে। তো একটা জিনিস মনে রাখবেন যে আপনাদের যদি কোনো ধরনের ইনকাম হয় যেই ইনকামটা পে স্লিপের মাধ্যমে আসেনি, সেই ইনকামটাকে কিন্তু আপনাকে রিপোর্ট করতে হবে টু HMRC ফর ট্যাক্স পারপাস। অবভিয়াসলি আপনার সেই হাউজের যে ইনকামটা সেটা আপনার এক্সট্রা ইনকাম, লাইক এ রেন্টাল প্রফিট অর রেন্টাল ইনকাম, সেই রেন্টাল ইনকাম থেকে আপনার যাবতীয় খরচগুলো বাদ দেওয়ার পরে রেলিভেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে কিন্তু ট্যাক্স অফিসকে জানাতে হবে। আরও একটা বিষয়, কোনো একটা ট্যাক্স রিটার্ন করার আগে আপনাকে কিন্তু আপনার ইউনিক ট্যাক্স পেয়ার রেফারেন্সটা HMRC থেকে আনতে হবে। মনে রাখবেন আপনার ইউনিক ট্যাক্স পেয়ার যে রেফারেন্স UTR নাম্বার, সেটা যদি আপনি HMRC থেকে আনেন, তারপরে
আপনি রেলিভেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে আপনার ইনকাম এবং এক্সপেন্সকে যখন অফসেট করে যেই নেট প্রফিট হবে সেটার উপর কিন্তু আপনার ট্যাক্স আসবে। তো এখানে প্রসঙ্গক্রমে বলে রাখছি, আপনার যে মর্গেজ ইন্টারেস্ট আছে সেই মর্গেজ ইন্টারেস্ট কিন্তু পুরোপুরিভাবে ট্যাক্স অ্যালাউড না, সেই মর্গেজ ইন্টারেস্টের কিছু অংশ পাবেন আপনি অ্যাজ এ ট্যাক্স অ্যালাউড। তো সেটাও আপনাকে দেখতে হবে যে কত পার্সেন্ট আপনি ক্লেম করতে পারছেন। অবভিয়াসলি যারা আপনারা বেসিক রেট ট্যাক্স পেয়ার আছেন তাদের জন্য সমস্যাটা একটু কম, কেননা গভর্নমেন্ট একটা পলিসি করেছে যে ট্যাক্স রিডিউসারের মাধ্যমে সেটাকে একটু ব্যালেন্স আউট করার চেষ্টা করা হয়। তবে দর্শক, আপনি যে কোশ্চেন করেছেন আশা করি আপনি উত্তর পেয়েছেন। আপনাকে অবশ্যই সেটা রেলিভেন্ট ট্যাক্স ইয়ারে HMRC-কে রিপোর্ট করতে হবে। ইনকাম আপনি যেভাবেই পান না কেন, ক্যাশ অর ব্যাংক, আসলে ইট মেক নো ডিফারেন্স। থ্যাংক ইউ। আওয়ার সেকেন্ড কোশ্চেন ইজ দ্য পার্সন অ্যাকচুয়ালি রান এ টেক অ্যাওয়ে কারি হাউস অ্যান্ড উইকলি সেলস অ্যারাউন্ড 1500 pounds ইন টোটাল অ্যাট হাংরি হাউস অ্যান্ড জাস্ট ইট, হুইচ দ্য পার্সন থিঙ্কস ইজ বিলো দ্য UK VAT থ্রেশহোল্ড অফ 85,000 pounds। অবভিয়াসলি ইট কাম 78,000 pounds, সো হোয়াদার দে নিড টু ডু VAT রেজিস্ট্রেশন কম্পালসারি অর নট। ওকে, ধন্যবাদ দর্শক। আসলে আমার মনে হয় যে এই ইমেলটা আসলে রেলিভেন্ট টু লাস্ট প্রোগ্রাম যেখানে আমরা VAT নিয়ে আলোচনা করেছিলাম। বাট আমি আরেকটু ব্রিফ করি, আপনার কথা শুনে যেটা মনে হচ্ছে যে আপনার উইকলি টার্নওভার ইজ অ্যারাউন্ড 1500 pounds, যেটা অবভিয়াসলি আপনি বলেছেন হাংরি হাউস এবং জাস্ট ইট থেকে। তো আশা করছি এই এই মানিটা আপনার ব্যাংকে আসতেছে। তো এখানে আসলে কয়েকটা বিষয়ে না বললেই নয় যে প্রথমত আপনি বলছেন যে এই 1500 pounds ইজ কামিং টু ইয়োর ব্যাংক ফ্রম হাংরি হাউস অ্যান্ড জাস্ট ইট। তা আমি ধরে নিচ্ছি আসলে এই টাকাটা আসতেছে আফটার ডিডাক্টিং দেয়ার কমিশনস, আফটার ডিডাক্টিং দেয়ার অল চার্জেস। সো আপনি যদি 1500 pounds আপনার ব্যাংকে আসে উইকলি, তাহলে আমি ধরে নিতে পারি আপনি হয়তো বা আর্ন করছেন অ্যারাউন্ড 2000 pounds, বিকজ দে হ্যাভ কোয়াইট এ হেফটি ফিজ আই নো। এছাড়াও কিন্তু যে কোনো রেস্টুরেন্ট কিংবা টেকওয়েতে একটা ক্যাশ সেলস থাকেই। সো আপনি একটু মাথায় রাখবেন যে আপনি যে 1500 বলছেন এবং সেটা হাংরি হাউস বা জাস্টির থেকে আসছে সেটা কিন্তু নেট, সেটা কিন্তু গ্রস নয়। কিন্তু আপনার VAT-তে কিন্তু আসলে ক্যালকুলেট হচ্ছে আপনার গ্রস সেলস, নট ডিডাক্টেড সেলস, আই মিন নট নেট সেলস। সো আমার কাছে মনে হয় আপনি অলরেডি নিয়ার টু 80,000 pounds। সো আপনার যদি ক্যাশ সেলস এবং এই সেলসটাকে গ্রস আপ করা হয় তাহলে কিন্তু আপনি VAT থ্রেশহোল্ডের মধ্যে পড়ে যাবেন। অনেকেই দেখা গেছে যে এই ভুলটা হয় যে আপনি হাংরি হাউস থেকে যেটা পাচ্ছেন সেটাকে সেলস হিসাবে দেখাচ্ছেন, আসলে কিন্তু ব্যাপারটা সেটা নয়। আপনি হাংরি হাউসে যে গ্রস বিলটা ছিল সেটা কিন্তু আপনার ট্যাক্সের জন্য ক্যালকুলেট হবে। আরও একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যারা নতুন করে VAT রেজিস্ট্রেশন করছেন আপনারা মনে রাখবেন যে এই মাস থেকে আপনারা যারাই VAT রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য কিন্তু মেকিং ট্যাক্স ডিজিটাল অর MTD কিন্তু বাধ্যতামূলক। আই মিন আপনাদেরকে কিন্তু আপনাদের রেকর্ডকে অবভিয়াসলি ডিজিটালি রাখতে হবে এবং এটাতে বিভিন্ন প্রসিডিওর আছে, বিভিন্ন সফটওয়্যার আছে। আশা করছি আপনাদের অ্যাকাউন্টেন্ট আপনাদেরকে উইল গাইড ইউ প্রপারলি। থ্যাংক ইউ। রিলেটেড টু দ্য সেকেন্ড কোয়েশ্চেন, অবভিয়াসলি ইফ এনিবডি রিকোয়ার টু ডু VAT রেজিস্ট্রেশন কম্পালসারি, ইস অ্যাডভাইজেবল টু ডু ইট অ্যাজ সুন অ্যাজ পসিবল, আদারওয়াইজ ডিলে, বিকজ দ্য HMRC উইল অলসো গো ব্যাক টু দ্য ডেট দে সাপোজ টু ডু দ্য রেজিস্ট্রেশন অ্যান্ড চার্জ দেম অ্যাজ ফর দ্য VAT ইজ ইট। দ্যাটস ট্রু দবির ভাই, আসলে কোনো কারণে যদি HMRC ইনভেস্টিগেশন ওপেন করে এবং তারা ডু হ্যাভ এ কল, সরি। ডিয়ার ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ক্যান আই টেক ইউর কোয়েশ্চেন প্লিজ? হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার প্রশ্নটি বলুন। হ্যাঁ ইউ ক্যান টেক মাই কোয়েশ্চেন। জি বলেন। আমার কোয়েশ্চেনটা হলো যে আমরা যারা এখানে জব করি বিশেষ করে NI এর মাধ্যমে, আমি একজনের কাছে শুনলাম যে NI এর মাধ্যমে জব করলে এটা কি আমার ট্যাক্স রিফান্ড করার কোনো ই আছে, যে আমি ট্যাক্স দিচ্ছি? আমি কারোর কাছে শুনলাম যে বিগত 5 বছরের, মানে আমি যত বছরই কাজ করি না কেন, 5 বছরের ট্যাক্স রিফান্ড করা যায় কোনো কারণে, যদি ডেট থাকে বা অন্য কোনো কারণে। আপনি কি একটু কাইন্ডলি বলবেন যে মানে আমি এটা কি পাইতে পারি কিনা? So, did you have any question for him? আপনি আসলে এই দেশে পার্মানেন্ট? হ্যাঁ, আমি এই দেশে পার্মানেন্ট। আচ্ছা, থ্যাংক ইউ কলার। আচ্ছা, ঠিক আছে, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। থ্যাংক ইউ ভেরি মাচ। থ্যাংক ইউ। তো আমরা যেটা বলছিলাম যে
ভিএটির ব্যাপারটা যে হ্যাঁ, ভিএটি যদি কোনো কারণে কোনো ইনভেস্টিগেশন হয় তাহলে কিন্তু আপনার HMRC দে হ্যাভ অল রাইট টু গো ব্যাক অ্যান্ড পুল দ্য রেকর্ডস অ্যান্ড দেন দে ক্যান ডু অল দ্য ক্যালকুলেশনস। কারণ আপনি যেই পিরিয়ড থেকে ভিএটি থ্রেশহোল্ডে চলে আসবেন সেখান থেকে কিন্তু আসলে আপনাকে ভিএটি পে করতে হবে। সো ইটস এগেইন এ ভাস্ট এরিয়াস এবং ভিএটি ইজ অলওয়েজ আ কাইন্ড অফ এ বার্ডেন টু অল এন্টারপ্রেনিয়ার্স বিকজ কারো আর্নিং 80 অ্যান্ড কারো আর্নিং 85, দ্যাটস এ বিগ ডিফারেন্স। কারণ ওয়েন ইউ আর বিলো 80 অর 83 ইউ নট পেয়িং এনি ভিএটি, বাট ওয়েন ইউ জাস্ট অ্যাবাভ ইট ইউ হ্যাভ টু হ্যাভ লট অফ ভিএটি ইমপ্লিকেশনস। যেটা বলছিলাম, আপনারা যারা নতুন বিজনেস করছেন তারা অনেক সময় ভিএটিতে জয়েন্ট যদি করতেও হয় আপনারা কিন্তু বিভিন্ন রেটগুলো নিয়ে চিন্তা করতে পারেন যে আপনি কি ফ্ল্যাট রেট স্কিমে যাবেন কি না, আপনি কি স্ট্যান্ডার্ড রেটে যাবেন কি না, এবং অনেক ধরনের স্পেসিফিক রেটও কিন্তু থাকে। যেমন আপনাদের মধ্যে কেউ যদি ক্যাব অফিস চালান তাদের জন্য কিন্তু স্পেসিফিক স্কিম আছে, আপনাদের মধ্যে কেউ যদি পুরনো জিনিস কিনে বিক্রি করেন তাদের জন্য কিন্তু স্পেসিফিক স্কিম আছে। সো বিভিন্ন বিজনেস টাইপের জন্য ভিএটি স্কিম কিন্তু ডিফারেন্ট, সবার জন্য কিন্তু একই ধরনের ভিএটি স্কিম কাজ করবে না। সো আপনার বিজনেস ক্যাটাগরি, আপনার রিকোয়ারমেন্ট, এগুলোকে মেনে যদি আপনারা সঠিক ভিএটি ইমপ্লিকেশনস করেন তাহলে আমার মনে হয় যে এই সমস্ত ইনভেস্টিগেশনস বা এগুলোর চান্সেস খুব কম। ফর স্মল বিজনেসেস লাইক মার্জিনাল বিজনেসেস হুইচ জাস্ট ক্রসিং দ্য ভিএটি থ্রেশহোল্ড, even last episode we discussed lots about flat rate scheme, this is a good option, isn't it? Yeah, flat rate scheme is a very good options, but ekta jinish mathay rakhte hobe je ekta notun jinish esheche je small trader mane apnar yearly je turnover shetar jodi 2% let's suppose apnar yearly turnover is 100,000 and on that 100,000 if you do 2% is 2,000 pound, so on that 2,000 pound, if your yearly buy-in, like apni bochore je kinchen, not your product like your machineries or any other stuff, eta jodi usual kharch apnar stationaries ei dhoroner kharch gulo jodi 2000 pound er niche hoy tahole kintu apni flat rate scheme use korte parben na. To flat rate scheme eo kintu kichu restrictions ache ebong sei flat rate scheme now become 16.5%. আর বেসিকলি 16.5% অন গ্রস ইজ অলমোস্ট স্ট্যান্ডার্ড রেটেড, একটু কমপ্লিকেটেড এরিয়া, তবে আমার মনে হয় আপনারা ভিএটি রেজিস্ট্রেশন করার আগে বিভিন্ন রেট সম্বন্ধে একটু জেনে নেবেন। আই বিন টোল্ড আই হ্যাভ 2 মিনিটস, সো উই হ্যাভ টু ডিসকাস ISD আই এম অ্যাফ্রেড নেক্সট এপিসোড, বাট বিফোর উই ইউনো গো ইফ ইউ ক্যান আনসার দ্য কোয়েশ্চেন দ্য ভিউয়ার্স। দর্শক, আপনি যদি কোয়েশ্চেন করেছেন যে আপনি বছর পাঁচেক ধরে কেউ আপনাকে বলেছে যে আপনি ট্যাক্স ব্যাক পেতে পারেন কিনা, সো ফার ইন মাই নলেজ যে ইনকাম ট্যাক্স ইজ অন ইউর ইনকাম এবং ওয়েন ইউ আর্ন সাম ইনকাম ইন ইউনাইটেড কিংডম অ্যাকচুয়ালি দিস ইজ ট্যাক্সেবল অ্যান্ড দিস ইজ ফুললি ট্যাক্সেবল। অনেক সময় আপনি যদি ডিফারেন্ট ভিসা ক্যাটাগরিতে থাকেন, যেমন ওয়ান্স আপন এ টাইম আপনি যদি স্টুডেন্ট থাকতেন সে স্টুডেন্ট অবস্থায় কিন্তু কিছু রিলিফ থাকে এবং দ্যাটস ওনলি ডিউ টু ডাবল ট্যাক্সেশন রিলিফ। তো সেই ধরনের কোনো ইমপ্লিকেশনস যদি না হয়ে থাকে এবং আপনি একজন রেসিডেন্ট হন, ইউকেতে পারমানেন্ট রেসিডেন্ট, মানে আমার জানা মতে এই মুহূর্তে আমি কোনো অপশনস দেখছি না যে আপনি ট্যাক্স ব্যাক পেতে পারেন। তবে হ্যাঁ, আপনি যদি পার্শিয়াল ইয়ার কাজ না করে থাকেন কিংবা আপনি ওভারপেড ট্যাক্স দিয়ে থাকেন তাহলে দেয়ার ইজ অলওয়েজ অপশন যে আপনি রেভিনিউকে ফোন করতে পারেন এবং কোনো ওভারপেড ট্যাক্স থাকলে সেটা ফেরত পেতে পারেন। ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। থ্যাংক ইউ মিস্টার অজিত। সো উই ডিসকাস মেইনলি দ্য ক্যাপিটাল গেইন ট্যাক্স টুডে, সো অবভিয়াসলি দ্যাট take away from today's discussion is that there is planning possible in capital gain tax, such as ESOP transfer, such as using your annual exemption, and also timing when you should sell the asset. As you mentioned that if you sell it earlier the year then you get more time to pay your tax, and if you already sold something you used your annual exemption, maybe it's good to wait maybe another 1 or 2 months to sell it in next tax year, isn't it? Yeah, that's true. So, আমরা সাম আপ করছি ক্যাপিটাল গেইন ট্যাক্স নিয়ে, CGT নিয়ে। সময় স্বল্পতে আমরা ইনহেরিটেন্স ট্যাক্স নিয়ে আজকে কথা বলতে পারলাম না, বাট ইন নেক্সট এপিসোড উইল অলওয়েজ কভার ইট। নাও ক্যাপিটাল গেইন ট্যাক্সে আমরা মূলত আমাদের কমিউনিটির লোকজন যেটা নিয়ে কনসার্ন সেটা হলো অবভিয়াসলি CGT অন প্রপার্টিস, বিকজ lot of them have 1 or 2 properties quite easily, ebong apnara janen especially London ebong other city gulote property price is quite high,
সো সবাই একটু চিন্তিত সিজিটি নিয়ে। তো আপনারা ক্যাপিটাল গেইন ট্যাক্সকে ভয় না পেয়ে ক্যাপিটাল গেইন ট্যাক্সকেও সঠিক ট্যাক্স প্ল্যানিংয়ের মাধ্যমে কিন্তু মিনিমাইজ করা সম্ভব এবং ইফিশিয়েন্ট অ্যামাউন্ট অফ ট্যাক্স দেওয়া সম্ভব। আপনাদের পারচেজ প্রাইস যেটা ছিল সেখানেও কিন্তু অনেক খরচ আপনারা হয়তো করেছেন, আপনারা হয়তো বা অনেক রিপেয়ার কাজ করেছেন, অনেক ডেভেলপমেন্ট কাজ করেছেন, সেই খরচগুলোও কিন্তু পারচেজ কস্টের সাথে যোগ করে আপনার গেইনকে কমানো সম্ভব। সো আপনারা যদি স্পাউসের মধ্যে জয়েন্টলি ওনারশিপ করেন, আপনারা যদি সঠিক টাইম অফ ডিসপোজালকে ঠিক রাখেন, তাহলে কিন্তু ইউ ক্যান সেভ অ্যান্ড ইউ ক্যান পে দ্য রাইট অ্যামাউন্ট। থ্যাংক ইউ মিস্টার অজিত। ডিয়ার ভিউয়ার্স, থ্যাংক ইউ ফর ওয়াচিং আওয়ার প্রোগ্রাম। উই সি ইউ ইন আওয়ার নেক্সট এপিসোড। আল্লাহ হাফিজ।